মনীষীরা বলেন ফুল নাকি নিজের জন্য ফোটে না ফুলের সঙ্গ মানুষকে প্রফুল্ল করে দূর করে মনের কালিমা প্রকৃতিতে যা কিছু সুন্দর ও শুভ সবচেয়ে লাভসই প্রতীক এই ফুল তাই তো চলে এসেছি রংপুরের জমিদার বাড়ির ফুলের রাজ্যে গ্রীষ্ম বর্ষা শীত বসন্ত এক এক ঋতুতে এক এক ফুলের মৌসুম ঝাউ রঙ্গন পাতাবাহার প্রকৃতির শোভা বাড়ায় বলে এই গাছের বেশ জনপ্রিয়তা মানুষের আবেগ অনুরাগ আনন্দ প্রকাশে ফুলের মতো উপযুক্ত জিনিস কি আর আছে ফুলের রাজ্যে গোলাপের আসন রানীর গোলাপের কচি কাণ্ডের ডগায় ফুলের কুড়ি জন্মায় প্রায় সারা বছর রং বৈচিত্রে কম যায় না এই ডালিয়া ফুল এক একটি রং এক এক রকমের লাল সবুজে মাখামাখি এই ফুলের নাম স্যালপিয়ার যেন পুরোটাই বাংলাদেশ প্রচুর ক্যারোটিনয়েড ও লুটিন থাকায় গাঁদা ফুল এতটা হলুদ পরিবেশে শোভা বাড়াতে গাছের জুরি নেই তাই তো মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে চিরসবুজ হেজ গাছও বেশ জনপ্রিয় তাই তো বিভিন্ন আকৃতিতে বেশ মানায় সূর্যমুখী বীজে চল্লিশ থেকে পঞ্চাশ ভাগ আমিষ থাকে তাই তো স্বাস্থ্য রক্ষায় সূর্যমুখী তেল বেশ উত্তম ভালোবাসার প্রতীক চন্দ্রমল্লিকা প্রজাপতি ভ্রমণ মানুষ সবাইকে মোহিত করে এই জবা